হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ফ্রেন্ডস, আমি কিছুদিন আগে ফায়ারবোল্টের যে 3টে হেডফোন লঞ্চ হয়েছে তার মধ্যে থেকে একটা হেডফোনের ডিটেলস রিভিউ আমি করেছিলাম। আর সেই মডেলটার নাম হচ্ছে ফায়ারবোল্ট পোলারাইজ, এরকম অনেক কিছু বড় নাম আছে। আইডেন্টিফাই করার জন্য জাস্ট আমি এইটুকু বলে দিচ্ছি, ANC701 ছিল ওর মডেল নেমের মেন ইউআই। আজকে ওই হেডফোনটার কিছু প্র্যাকটিক্যাল টেস্ট আপনাদের সামনে আমি করব। সবার আগে আমি টেস্ট যেটা করব সেটা আপনাদের বলে দিই, মিউজিকটা কীরকম সেটা প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে শোনাবো এবং একটু অন্যরকম প্রসেসে আমি আপনাদের শোনাবো। কানে হেডফোন থাকলে আপনারা ঠিক যেরকম শুনতে পান সেরকম প্রসেসেই আমি আপনাদের এর মিউজিক কোয়ালিটিটা শোনাবো, যাতে আপনারা নিজে ডিসাইড করতে পারেন যে হেডফোনটা আপনার কেনা উচিত কি না। তো ফ্রেন্ডস, প্রসেসটা করার আগে আমি আপনাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে প্রসেসটা করব, যাতে আপনাদের এরকম মনে না হয় কি আমি ফেক জিনিস কিছু করছি। তো ফ্রেন্ডস, আমাদের কানে যেরকমভাবে হেডফোনটা আটকানো থাকে আমি সেরকমভাবেই এই হলো সেকশনটা হেডফোন দুটোকে আটকাবো। দেখুন ফ্রেন্ডস, কানে ঠিক এরকমই আটকানো থাকে। এই সাইডে আমি এটা আটকে দিলাম, ঠিক আছে, যার ফলে বাইরের যে প্যাসিভ নয়েজ ক্যান্সেলেশন সেটা হবে, আশেপাশে সাউন্ডটা একটু কম ঢুকবে। আর এখানে এই সাইডে এই হেডফোনটাকে আটকে দিলাম। আর মিডল পোর্শনটা ফাঁকা আছে, মিডল পোর্শনটায় আমি মাইকটাকে এখানে অ্যাটাচ করে দেবো, যাতে যে গানটা প্লে হবে হেডফোনে সেটা মাইকের মাধ্যমে এই তারের মাধ্যমে এখান থেকে গিয়ে এই ফোনটাতে রেকর্ড হবে। আর এর যে সাউন্ডটা সেটাই আমি আপনাদের জেনুইনলি শোনাবো। তো আমি সবার আগে মাইকটা এখানে অন করে দিচ্ছি ফ্রেন্ডস, এটা অফ রয়েছে, এটা আমি অন করে দিলাম। এখানে রেকর্ডিংটা আমি এখনও স্টার্ট করিনি, রেকর্ডিংটাও আমি স্টার্ট করে দিচ্ছি। ফ্রেন্ডস, এখানে কিছু পয়েন্ট আমি আপনাদের দেখিয়ে দিতে চাই। দেখুন ফ্রেন্ডস, আমি যে কথাগুলো বলছি সেগুলো হালকা হালকা এখানে ডেসিবেল মিটারে এখানে হালকা হালকা উঠছে। এর যে লেভেলটা ফ্রেন্ডস, আপনারা আমি যখন গানটা একটু পরে চালাবো তখন দেখবেন এর গ্রাফের থেকে গানের গ্রাফটার সাইজটা বড় হবে, কারণ সাউন্ডটা ভেতরে রেকর্ড হয়ে এখান থেকে জেনুইন সাউন্ডটা এখানে রেকর্ড হবে। ঠিক আছে ফ্রেন্ডস, আমি ইউটিউবের কিছু কপিরাইট ফ্রি মিউজিক আপনাদের শুনিয়ে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, এখানে যে গ্রাফটা আছে সেটা অনেক বড় গ্রাফ উঠছে। তো ফ্রেন্ডস, সাউন্ড কোয়ালিটিটা আপনারা মোটামুটি শুনলেন। শোনার পর আপনাদের অলরেডি আইডিয়া আশা করি এসে গেছে কি এর ব্যাস বিট কীরকম কোয়ালিটির হবে এবং কতটা লাউড মিউজিক আপনি মোটামুটি শুনতে পাবেন। এবার ফ্রেন্ডস, আমি আপনাদেরকে এই হেডফোনটার যে গেমিং পারফরমেন্স সেটা টেস্ট করে দেখাবো। তো ফ্রেন্ডস, আমি এবার রেকর্ডারটা এখান থেকে অন করে দিচ্ছি, এই গেমিং মোডটা অন করে দিচ্ছি ফ্রেন্ডস। ফ্রেন্ডস, এর গেমিং মোডটা অন করা হয়নি, তো আমি এখান থেকে অন করে দিচ্ছি। গেমিং মোড অন হয়ে গেছে, দ্যাট মিনস এখানে লো লেটেন্সির যে এফেক্ট সেটা আপনারা এখানে দেখতে পাবেন।
সো ফ্রেন্ডস, গেমিং মোডটার কীরকম কোয়ালিটি, লেটেন্সি কতটা লেট বা কতটা ফাস্ট বা লেটেন্সির ব্যাপারটা পুরোটাই আপনারা ক্লিয়ার বুঝতে পেরে গেছেন এবং সাউন্ড কোয়ালিটিটা কীরকম আপনাদের ভালো করে আইডিয়া এসেই গেছে আশা করি। তো এবার ফ্রেন্ডস আমি আপনাদেরকে এই হেডফোনটার যে কল কোয়ালিটি আছে সেটা শোনাবো। তবে ফ্রেন্ডস আমি বাইরে আউটডোরে গিয়ে শোনাচ্ছি না নয়েজ ক্যান্সেলেশন কতটা হয় মাইকের মাধ্যমে, কারণ এই হেডফোনটার মাইকের মধ্যে নয়েজ ক্যান্সেলিং বলতে ইএনসি এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন প্রসেসটা আপনি এখানে খানিকটা পেয়ে যাবেন। তো কতটা আশেপাশের নয়েজ ক্যান্সেল হয়, আপনি যার সাথে কথা বলবেন সে আপনার কথাটা কতটা শুনতে পাবে কলিং টাইমে যদি আপনি নয়েজ এরিয়ায় থাকেন, তখন সেটা বোঝানোর জন্য আমি ঘরে ফ্যান, আমার ওই যে ফ্যানটা আছে ফুল স্পিডে চালিয়ে দিচ্ছি। আপনারা ফ্যানের যে হাওয়ার যে সাউন্ডটা সেটা শুনতেও পাবেন। তো সেই কন্ডিশনে আমি আপনাদেরকে ফোনের মাইকের কল কোয়ালিটিটা শোনাবো কীরকম। ফ্রেন্ডস আমি এখন রেকর্ডারটা অলরেডি অন করে দিয়েছি। তো ফ্রেন্ডস আমি ঘরে ফ্যানটা অলরেডি অন করে দিয়েছি আর তার সাউন্ড আশা করি আপনারা শুনতে পাচ্ছেন। সাইড থেকে একটা যে সাউন্ড আসে, নয়েজ আসে ফ্যানের, সেটা শুনতে পাচ্ছেন। এবং তার প্রুফ হিসাবে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আমার এই যে আঙুলটা না এই যেখানে আমি ইন্ডিকেট করছি এই জায়গাটা দেখুন ক্যালেন্ডার রাখা রয়েছে, ক্যালেন্ডারটা ফ্যানের হাওয়াতে উড়ছে। তো ফ্রেন্ডস আপনি দেখতেই পাচ্ছেন যে আমি কল করে দিচ্ছি এবং এখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন না ফ্রেন্ডস, এই জায়গাটা এই হেডফোনটা অলরেডি এখনও ব্লুটুথের সাথে কানেক্টেড রয়েছে এবং সেম প্রসেসে এখান থেকে রেকর্ড হয়ে এখানে রেকর্ড হবে সাউন্ড কোয়ালিটিটা। ফ্রেন্ডস একটা পয়েন্ট আমি বলে দিতে চাই, এটা আমার টেবিলের উপর রাখা রয়েছে, আমি কিন্তু অনেকটা দূরে থেকে কথা বলছি, ঠিক আছে ফ্রেন্ডস। তো সেই পজিশনেও সাউন্ড কোয়ালিটি মাইকের কীরকম সাউন্ড কোয়ালিটি রেকর্ড হয় সেটা আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, তো এখন আমার রুমে ফ্যান অন রয়েছে আর আমি এই যে কথাবার্তা এখন বলছি আমার কথা কতটা ক্লিয়ার শোনা যাচ্ছে এবং আশেপাশের নয়েজ কতটা কি শোনা যাচ্ছে একটু ডিটেলসে বলো। তোমার ভয়েস পুরো ক্লিয়ার, একদম ক্লিয়ার শোনা যাচ্ছে। পাশ থেকে একটা ফ্যানের সাউন্ড আসছে কিন্তু সেটা খুবই সামান্য আছে, আর তোমার ভয়েসটা একদম ক্লিয়ার শোনা যাচ্ছে। ফ্রেন্ডস আপনারা দেখতেই পেলেন যে ফোনটা কাট হয়ে গেল, কারণ হেডফোনটা আমার কানে নেই। ফোন করেছিলাম, তার যা মন্তব্য সে মন্তব্যটা বলার পর কখন কথা বলা শেষ হয়েছে সেটা তো আমি শুনতে পাচ্ছি না। তো সেই কারণের জন্য আমি বলে রেখেছিলাম যে আমি আপনার বক্তব্য আপনাকে বলে দেওয়ার পর আপনি কলটা অলরেডি কাট করে দেবেন। ফ্রেন্ডস এখন আপনারা আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছেন যে আশপাশ থেকে কোনো নয়েজ আসছে না, কারণ ফ্যানটা আমি অফ করে দিয়েছি। ফ্রেন্ডস দুটো হেডফোনের মধ্যে যে কোনো একটা হেডফোনকে আপনি যদি সিঙ্গেল টাচ করেন তাহলে আপনার যে গানটা সেটা প্লে অথবা পজ হবে। দেখুন এখন প্লে হয়ে গেল, আমি এবার এইটাকে দিয়ে ট্যাপ করে আপনাকে দেখিয়ে দিচ্ছি পজ হয়ে গেল। ডান সাইডের হেডফোনটাকে যদি আপনি দুবার ট্যাপ করেন তাহলে নেক্সট গানে চলে যাবে দেখুন, আর বাঁ সাইডের হেডফোনটাকে যদি আপনি দুবার ট্যাপ করেন দেখুন ফ্রেন্ডস আগের গানটায় চলে যাবে। এবার যদি ফ্রেন্ডস আপনি বাঁ সাইডের হেডফোনটাকে ট্রিপল ট্যাপ করেন তাহলে আপনার ফোনে যে ভয়েস অ্যাসিস্ট্যান্ট সেটা লঞ্চ হয়ে যাবে। দেখুন ফ্রেন্ডস এই হেডফোনটা অ্যাপেলের সিরি এবং গুগল অ্যাসিস্ট্যান্ট সব কিছুকে সাপোর্ট করে, ইভেন স্যামসাং গ্যালাক্সি, যেমন এটা স্যামসাং গ্যালাক্সি আছে, স্যামসাং গ্যালাক্সির বিক্সবিটাকেও সাপোর্ট করে। আর ডান সাইডের হেডফোনটাকে যদি আপনি ট্রিপল ট্যাপ করেন তাহলে গেমিং মোড থেকে মিউজিক মোড অথবা মিউজিক মোড থেকে গেমিং মোডে ট্রান্সফার হবে। এবার ফ্রেন্ডস দুটো হেডফোনের মধ্যে যে কোনো একটা হেডফোনকে আপনি যদি 4 বার টাচ করেন তাহলে এই হেডফোনটার মধ্যে যে এএনসি মোডটা আছে সেটা অ্যাক্টিভ হয়ে যাবে, দ্যাট মিনস এএনসি অন হবে। আবার সেমভাবে 4 বার টাচ করলে এএনসি অফ হবে। ফ্রেন্ডস এই হেডফোনটার মাধ্যমে আপনি সাউন্ডটাকেও কমাতে বাড়াতে পারবেন। ডান সাইডের হেডফোনটাকে শুধু ট্যাপ করে হোল্ড করে রাখবেন, আপনার মিউজিক দেখুন ভলিউম বাড়ছে, দেখুন এখানে ফ্রেন্ডস। বাঁ সাইডের হেডফোনটাকে আপনি টাচ করে হোল্ড করে রাখেন তাহলে এখানে ভলিউম দেখুন কমা আরম্ভ করবে, দেখুন ফ্রেন্ডস এখানে ভলিউম কমছে। ওকে ফ্রেন্ডস, আর যদি ফ্রেন্ডস আপনি কলিং টাইমে এই হেডফোনটার কন্ট্রোল সম্বন্ধে জিজ্ঞেস করেন তাহলে আমি আপনাদের বলে দিতে চাই খুবই ইজি। যখন আপনি কারোর কল রিসিভ করবেন তখন দুটো হেডফোনের মধ্যে যে কোনো একটা হেডফোনকে আপনি জাস্ট সিঙ্গেল টাচ করবেন, একবার টাচ করবেন, যে কলটা আসবে সেটা রিসিভ হয়ে যাবে। কলে কথা বলা হয়ে গেল, কথা বলা হয়ে যাওয়ার পর ফ্রেন্ডস আপনি সেমভাবে সিঙ্গেল টাচ করবেন, কলটা কাট হয়ে যাবে। এবার ধরুন আপনাকে কেউ কল করলো, আপনি তার কলটা রিসিভই করতে চান না, কলটা অ্যাকসেপ্টই করবেন না, তার সাথে কথাই বলতে চাইছেন না, সেরকম কন্ডিশনে দুটো হেডফোনের মধ্যে যে কোনো একটা হেডফোনকে আপনি জাস্ট টাচ করে 3 সেকেন্ড হোল্ড করে রাখতে হবে ফ্রেন্ডস, একটু ধরে রাখবেন টাচ করে, তারপরে কলটা অটোমেটিক্যালি রিজেক্ট হয়ে যাবে। তো ফ্রেন্ডস আজকের এই ভিডিওতে আমি আপনাদের সব আইডিয়া আশা করি ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকুন।